একদিন আকাশে ভেসে বেড়াচ্ছিল এক চঞ্চল টিয়া পাখি, নাম তার টিকো। সে জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান আর হাসিখুশি পাখি ছিল। সারাদিন মিষ্টি মিষ্টি কথা বলত, গান গাইত, আর সবাইকে খুশি রাখত। কিন্তু টিকোর একটাই সমস্যা ছিল, সে ছিল একটু বেশি কথা বলা আর কখনো কখনো অহংকারী। জঙ্গলের অন্য প্রান্তে থাকত এক শক্তিশালী চিল, নাম কালো। কালো ছিল গম্ভীর, নীরব, আর একা চলতে পছন্দ করত। সে আকাশে উঁচুতে ওড়ে আর সবকিছু ওপর থেকে দেখত। অন্য পাখিরা তাকে ভয় পেত, কারণ সে হঠাৎ নেমে এসে ছোট পাখি ধরে নিয়ে যেতে পারত। একদিন টিকো গাছে বসে মিষ্টি গান গাইছিল। আমি টিকো টিয়া, সবুজে ভরা পাখি, আকাশে উড়ি, মন ভরে রাখি। ঠিক তখন কালো চিলটি পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। টিকো বলে উঠল, ওই চিল ভাই, একটু হাসো না। সব সময় এমন মুখ ভার করে থাকো কেন? কালো থেমে গম্ভীর গলায় বলল, টিকো, আমি যেমন আছি তেমনই ভালো। তোমার মতো সারাদিন বকবক করা আমার কাজ নয়। টিকো ঠাট্টা করে হেসে বলল, তাহলে তুমি কি রোবট চিল, নাকি আকাশের পাহারাদার? এই কথায় কালো রেগে যায়। সে বলল, সাবধান টিকো, মুখ দিয়ে যত কথা বের হয় ততটাই বিপদ ডেকে আনে। এভাবেই টিকো আর কালোর মধ্যে একটা ঠান্ডা শত্রুতা শুরু হয়। টিকো চিলকে নিয়ে রসিকতা করত, আর কালো টিকোকে এড়িয়ে চলত। কিন্তু একটা দিন এল, যেদিন সবকিছু বদলে গেল। সেই দিন টিকো নতুন এক খাবারের খোঁজে উড়ে গিয়েছিল জঙ্গলের বাইরে, এক পাহাড়ি এলাকায়। সেখানে সে এক গাছের ডালে বসে ফল খাচ্ছিল, হঠাৎ পেছনে থেকে একটি বন্য বিড়াল এসে হামলা করল। টিকো ভয় পেয়ে চিৎকার করতে লাগল, কিন্তু দূরে কেউ ছিল না। হঠাৎ আকাশ থেকে এক ছায়ার মতন নেমে এল কালো চিল। সে তীব্র গতিতে নিচে এসে বন্য বিড়ালকে ঠোকর মেরে সরিয়ে দিল। টিকো কাঁপতে কাঁপতে বলল, তুমি আমায় বাঁচালে? কালো শান্তভাবে বলল, তুমি আমার শত্রু হতে পারো, কিন্তু তুমি একটা পাখি। আর আমি চিল, আকাশের রক্ষক। টিকো লজ্জা পেয়ে বলল, আমি ভুল করেছি। আমি তোমাকে নিয়ে অনেক মজা করেছি, কিন্তু আজ বুঝলাম তুমি নীরব হলেও সাহসী আর দায়িত্ববান। কালো একটু হেসে বলল, তোমার গান সুন্দর টিকো, কিন্তু সবসময় মনে রেখো, শব্দের চেয়ে কাজ বড়। সেদিন থেকে টিকো আর কালোর শত্রুতা বন্ধ হয়ে যায়। টিকো এখন আর মজা করে না, বরং অন্য পাখিদের শেখায় সবাইকে সম্মান করতে হয়, কারণ বাহ্যিক রূপ আর স্বভাব দেখে কাউকে বিচার করা উচিত নয়। আর কালো, সে আগের মতোই গম্ভীর, কিন্তু এখন মাঝে মাঝে টিকোর গানের সাথে এক দুবার ডানা মেলে ঘুরে আসে, একটু একটু হাসে।